ক্ষুধা লাগছে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক দিন হয়ে গেল কোনো রেস্টুরেন্টে ভিডিও করা হচ্ছে না, কোনো ট্রাভেলিং ব্লগ করা হচ্ছে না, কোনো রিভিউ দেওয়া হচ্ছে না, কারণ অ্যাকচুয়ালি আমার একটা পরীক্ষা, সো পরীক্ষার জন্য একটু ব্যস্ত থাকার কারণে ইউটিউবে আসা হচ্ছে না, ফেসবুকে কম আসা হচ্ছে। বাট ময়মনসিংহে রিসেন্টলি একটা বারবিকিউ জয়েন্ট খুলছে। তারা হচ্ছে লোকেশনটা আসলে বাইরের ব্যাকগ্রাউন্ডের নয়েজের তুলনায় বুঝতেই পারতেছে লোকেশনটা কোথায় হওয়ার কথা। এটা হচ্ছে আমাদের বাইপাস মোড়ে, বাইপাস যে গোল চত্বর আছে সেখানে। যে কাউকে জিজ্ঞেস করলেই পারবেন, একটা জাপানিজ নাম শাউ কাউ বারবিকিউ হাউস। নামটা অনেক প্রনাউন্সিয়েশন অনেক কঠিন, বাট মেইন আকর্ষণ হচ্ছে তাদের প্রাইস ট্যাগটার দিকে লক্ষ্য করেন। হাইয়েস্ট 90 টাকা, আর সবচেয়ে কম হচ্ছে 30 টাকা করে তাদের বারবিকিউগুলো পাওয়া যাচ্ছে। অ্যান্ড মেইন কথা হচ্ছে এত কম দামে ময়মনসিংহে মনে হয় এরকম জয়েন্ট আর কোথাও নাই। হ্যাঁ, অন্য জায়গায় পিৎজা বানায়, হ্যান্ড বানাইতে পারে, বাট একটা খোলামেলা পরিবেশে আপনারা আসতে পারেন, সকলে মজা করতে পারেন। অ্যান্ড অবশ্যই ভিডিওটা দেখেন, রিভিউটা হোক, কোন পর্যন্ত হয়, কেমন লাগে, অ্যান্ড অবশ্যই আমাকে জানাবেন। সো গাইজ, ফাইনালি আমাদের তেলাপিয়া বারবিকিউ অ্যান্ড চিকেন লেগ পিস বারবিকিউ চলে আসছে। সাথে কষ্ট সালাদ আছে, আর হচ্ছে চালের রুটি 2 পিস। রুটি হচ্ছে 10 টাকা করে, 200 টাকা দুজনের জন্য পারফেক্ট খাবার। একজন সরি ফর ব্যাকগ্রাউন্ড মিউজিক, কিছু করার নাই। আর লেগ পিসগুলো খুবই ভালো। তো এখন টেস্টের পালা, আমরা টেস্ট করবো। রেস্টুরেন্টটা খুবই ভালো, কিন্তু চাহিদা কেমন হয়, যদি ভালো না হয় তো হবে না, খারাপ হলেও খারাপ, ভালো হলেও ভালো। তো বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, মাংসটা অনেক টেন্ডার। চিকেন নিলাম, সাথে হালকা একটু সালাদ। আপনার 50 টাকার জন্য স্বাদ মোটামুটি ভালো, কিন্তু আমি একটা জিনিস বলবো, আর একটু জুসি হতে পারতো, আর একটু মশলা দিলে আর একটু, বাট 50 টাকা এর থেকে বেশি। যদি আশা করে থাকেন তাহলে ভাই আপনি আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ করে নেবেন। বাট অনেক ভালো, অনেক খাবার মজা আছে। এখন হচ্ছে আমরা মাছটা খেয়ে দেখি মাছটা কেমন হয়। ওয়াও, প্লেটিংটা অনেক ইউনিক। একটা, এটা কি বলে, ধারি বা এরকম কিছু একটা বলে, সাথে আছে অ্যালুমিনিয়াম ফয়েলের মাধ্যমে। প্লেটিংটা খুবই সুন্দর। হাইড্রো প্রোটিন নিয়ে নিই। ও, মাছটা তো অনেক, মাছটা তো একদম সফট পিস, খুবই ভালো হয়েছে। মাছটাও জুস, চিকেনের থেকে মাছটা ভালো। চিকেনটা আমি 7.5 দিব, মাছে 9 দিব।